বিশালতার মাঝে ক্ষুদ্রতার গান। কলমে কণ্ঠে আমি মৌমিতা পাল। বিশাল এই বিশ্ব ব্রহ্মাণ্ড, নক্ষত্রের অসীম আলো, গ্যালাক্সির ঘূর্ণি যেন শাশ্বত অমোঘ কালো। সেই অনন্ত মহাকাশে আমরা কতটুকু ক্ষুদ্র। এক একটা জীবনের কাহিনী, তরঙ্গের মতো পিঁপড়ের বাহিনী। ধূলিকণার চেয়েও ছোট, অণুপরমাণুর সমান, তবু বুকের গভীরতায় জ্বলে বিস্ময়ের প্রাণ। শত দিগন্ত পেরিয়ে তবু দাঁড়িয়ে আছি দৃঢ়, মহাকালের রথে চড়ে সময়ের স্রোত গাঢ়। তারা ঝরে নীরবতায়, গ্রহ ঘোরে নিয়ম মতো, আমরা খুঁটে খুঁটে স্বপ্ন বুনি পথের ধুলোজাত। জীবনের ক্ষুদ্র রুটি ভরে অর্ঘ্য দিই জগৎ মন্দিরে। প্রতিটি নিঃশ্বাসে আহুতি, প্রার্থনা মিশে অস্থিরে। প্রভাতের শিশির বিন্দু যেমন আলোয় গলে যায়, তেমনি আমাদের দিনগুলো আকাশের রঙে মেলায়। তবুও এই ক্ষুদ্রতায় খুঁজে পায় মহিমার ডাক। এক মুহূর্তের ভালোবাসা জালে নক্ষত্রের ফাঁক। হয়তো আমরা কণা মাত্র, তবু মনের মহাকাশ বড়। ভালোবাসা, দুঃখ, আনন্দ, কত কত রং আরো। বৃহৎ এই বিশ্বে আমাদের ক্ষুদ্রতা সেই মহার্ঘ গান, যা বলে তুমি ক্ষুদ্র হলেও তুমি অসীম প্রাণ। শুনলেন আমার নিজের লেখার কবিতা, পাঠ করলাম কবিতা বিশালতার মাঝে ক্ষুদ্রতার গান। কলমে ও কণ্ঠে আমি মৌমিতা পাল। একটি কবিতা পাঠ করছি, আমার নিজের লেখার একটি কবিতা পাঠ করছি। আমার ইচ্ছেগুলো আজও আছে বাঁধন হারা হয়ে। তারা মেঘের দেশে উড়ে বেড়ায়, মুক্ত পাখির মতো ডানা মেলে। কখনো সাগরের ঢেউয়ে মিশে যায়, কেউ তাদের দেখতে পায় না, শুধু আমিই জানি তাদের কথা। তারা আমার মনের গভীরে থাকে, স্বপ্ন হয়ে সাজায় আমার জীবনযাত্রা। আমি তাদের ধরে রাখতে চাই না, কারণ তারা মুক্ত থাকতেই ভালোবাসে। তারা আমাকে নতুন পথ দেখায়, নতুন করে বাঁচতে শেখায়। তারা হয়তো কোনোদিন সত্যি হবে, নতুবা কোনোদিন মিলিয়ে যাবে, কিন্তু তারা চিরকাল আমার সাথেই থাকবে, আমার মনের আকাশে তারা হয়ে জ্বলবে। শুনলেন নিজের লেখা দুটি কবিতা পাঠ করলাম, আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।